হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ব্লগ। আজকে আমরা জানবো যে আমাদের কাছে একটা হারমোনিয়াম আছে, যে হারমোনিয়ামটায় বাজিং সাউন্ড হলে কিভাবে আমরা ঘরে থেকেই ওটাকে ফিক্স করতে পারবো সহজ কিছু জিনিসের মাধ্যমে। সেটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো। আমার কাছে এই হারমোনিয়ামটা আছে, আর এই হারমোনিয়ামটা কিভাবে ওর বাজিং সাউন্ডটা আমি ফিক্স করবো সেটা আপনাদেরকে দেখাবো। আমার এই হারমোনিয়ামে এই নিটা এটা বাজিং করছে, যেটা যদি দেখানো যায় হালকা বাজিং সাউন্ড হচ্ছে, যেটার জন্য সবার প্রথমে এই দু সাইডের স্ক্রু খুলতে হবে, এটাকে আস্তে খুব সাবধানে তুলতে হবে। এবং ওটা 22 নম্বরে আছে, মানে হচ্ছে যে বি, এখান থেকে হিসাব হবে বিতে যাচ্ছে। তো এই বিটা হালকা তুলে এটাকে কোনো ধারালো কোনো কিছুর সাহায্যে এই দু সাইডকে স্ক্র্যাচ করে নিতে হবে, দিলে এই জায়গাটা যাতে কোনোভাবে না লেগে থাকে। তো এটা লেগে থাকলেই বেসিক্যালি হয় কি বাজিং সাউন্ডটা আসে। এই দু সাইডে ওয়ালেও কোনো কিছু যাতে না লাগে সেরকম দেখে নিতে হবে। আর এটাকে হালকা খুব খুব সাবধানে করতে হবে। এটা যদি একটু মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু পুরো সাউন্ডটাই কিন্তু ডিটিউন হয়ে যাবে হারমোনিয়ামে। এটা খুবই সাবধানে করলে খুবই সাবধানে করবে। আর এতটুকুই ভিডিওটা, আশা করি ভালো লেগেছে, কিছুটা ইনফরমেটিভ। এই যে সাউন্ডটা অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই এটা লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।